Assalamualaikum. ওয়েলকাম টু সুমিনাস ডায়েরি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে একটা ছোট্ট রেসিপি নিয়ে হাজির হলাম। বাসায় কিভাবে পিনাট বাটার বানানো যায়। পিনাট বাটারটা মোটামুটি সবারই খুব পছন্দের জিনিস। দেখা যায় সকালে পাউরুটির সাথে খুব সহজেই মানিয়ে যায় এবং বাচ্চারাও খুব পছন্দ করে। অনেক বাচ্চারাই এমনিতে পাউরুটি বা বাদাম খেতে চায় না, তখন পিনাট বাটারটা বানালে রুটির সাথে মাখিয়ে দিলে খুব সহজেই মজা করে তারা খেয়ে নেয়। তাছাড়া বড়দেরও এটা খুব পছন্দের সকালে পাউরুটির সাথে। আর তাছাড়া সব বয়সী মানুষরাই পিনাট বাটারটা খুব বেশি পছন্দ করে আমার ধারণা। তো চলেন কিভাবে আমি বাসায় আমার পিনাট বাটারটা বানাই তার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে 250 গ্রাম বাদাম নিয়েছি, ভালো করে ভেজে নিচ্ছি বাদামগুলো। আমি একটু লাল লাল করে ভাজবো, আমার বাসায় লাল লাল করে পছন্দ করে। বাদামগুলো ভাজার পর এর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি এবং সাথে নিয়েছি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। যে কোনো কোম্পানির এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল হলেই হবে, মধু আর সামান্য লবণ। কেউ চাইলে মধুর বদলে চিনিও ব্যবহার করতে পারেন, তবে মধুটাই আমার মনে হয় বেশি বেটার। এরপর ব্লেন্ডারের যে ড্রাই পার্টটা থাকে, যে অংশটা দিয়ে আমরা মশলা গুঁড়া করি, ওটার মধ্যে বাদাম আর সামান্য লবণ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। আপনারা চিনি ব্যবহার করলে এই সময় চিনিটাও দিয়ে দিবেন। তো আমি বারবার করে একটু একটু করে ব্লেন্ড করে নিচ্ছি এবং চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। তো কয়েকবার ব্লেন্ড করার পর আমার এই অবস্থায় আসছে, বাদাম থেকে তেলটাও ছেড়ে দিচ্ছে। আমি লবণ আর চিনিটা আগে দিতে বলেছি, কারণ এতে করে লবণ চিনি দুইটা মিক্সড হয়ে যায়, নয়তো বা দানা দানা থেকে যায়। তো আমি এখন 2 চামচ মধু ও 2 চামচ অলিভ অয়েল দিয়ে নিব। আমি চোখের আন্দাজে দিচ্ছি, কারণ আমি এটা প্রায় তৈরি করি, তাই আমার একটা ধারণা হয়ে গিয়েছে। আপনারা চাইলে মেপেও দিতে পারেন, বা অলিভ অয়েল একটু বেশি খেতে চাইলে, অলিভ অয়েলের তো হেলথ বেনিফিট অনেক, এমনি তো আমাদের অলিভ অয়েল খাওয়া হয় না, সেক্ষেত্রে চাইলে একটু বেশিও কেউ ইউজ করতে পারেন। তো কয়েকবার ব্লেন্ড করার পর আমার এরকম আসছে। আমি আর একটু মিহি করব, আপনারা চাইলে এরকমও রাখতে পারেন। তো আমার বাদামটা ব্লেন্ড করা হয়ে গেছে, আমি এখন একটা কাচের জারে ঢেলে নিচ্ছি। কাচের জারে করে আমি আধা ঘন্টা ফ্রিজে রেখে দিব। তো আমার পিনাট বাটারটা হয়ে গেছে। খুব সহজেই ঝটপট বাসায় পিনাট বাটার তৈরি করে ফেলা যায়। আপনারাও এটা বাসায় চেষ্টা করে দেখতে পারেন। দোকান থেকে কিনে খাওয়ার থেকে বাসায় তৈরি করাই বেটার। তো আমি সকালে পাউরুটি দিয়ে দিলাম খেতে। আপনারা চাইলে আগের দিন রাতে বানিয়ে রেখে পরের দিন সকালে খেতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।